Subscribe now and press the bell icon. Never miss an update. হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল ইয়োর ফ্রেন্ড ঝুমা। তো এখন করতে পারছি হচ্ছে 7:03 আর আমি পুরো একদম রেডি হয়ে গেছি। আর বাবায়েরও ওইদিকে চা বানানো কমপ্লিট হয়ে গেছে। তো সকালবেলা রুটি বানিয়েছি, রুটি আর নিয়ে যাইনি, ভেবেছিলাম বেগুন ভাজা দিয়ে নিয়ে যাব। তো বেগুন ভাজা দিয়ে নিয়ে যেতে আর ভালো লাগছে না, ওই জন্য আর নিয়ে যাইনি। মুড়ি চানাচুর নিয়ে যাচ্ছি, রুটি করে রেখেছি, বাবা যদি টিফিনে খেয়ে নেবে। তো এখন আমি চা খাবো, চায়ের সঙ্গে গরম গরম রুটি বানিয়েছি, একটা দুটো খেয়ে নেবো, আপাতত এখন হয়ে যাবে। আমি এখানে চা রুটি নিয়ে নিয়েছি আর বাবা এখানে চা বিস্কুট খাচ্ছে। তো চলো তাড়াতাড়ি খেয়ে নিই, খেয়ে দিয়ে বেরোতে হবে। বাজে 7:19 আর রেডি হয়ে নিচে চলে এসেছি। তো বাবা এখন গাড়ি বার করছে আর আমি এবার বেরোবো। বাইরে আছে ভালোই রোদ রোদ, ঠান্ডা হাওয়াও আছে, কিন্তু আজকে আর মাথায় চাপা ফাপা দেবো না, হালকা গরম গরম লাগছে ওই জন্য। তো এটা হচ্ছে আমাদের শ্মশান মন্দির, আর উল্টো দিকে এটা হচ্ছে শ্মশানটা, আর এখানে হচ্ছে এটা আর একটা কালী মন্দির আর কি। তো এখন আমরা যাচ্ছি স্টেশনের দিকে, বাবাই তো দিতেই চাই, জানোই এই রাস্তাটা তোমাদেরও দেখতে দেখতে পুরনো হয়ে গেছে। তোমাদেরকে বেরোবার সময় বললাম আজ রোদের টেম্পার প্রচণ্ড পরিমাণে, আমি হেঁটে যাচ্ছি, প্রচণ্ড গাভা আর কি জ্বালা দিচ্ছে, আর বাবাই তো টুপি পরে আছে। তো আমি ট্রেনে উঠে পড়েছি, আর যথারীতি আজ যুদ্ধ করে ট্রেনে উঠেছি। ট্রেনে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে, আমি খালি মানে পা দুটো ঢোকাবার জায়গা পেয়েছি, মানে ঝুলতে ঝুলতে আর কি আসতে হচ্ছিলো। তো এইখানটা খালি দেখো, তোমাদের কি সুন্দর লাগছে, যে পেছন দিকে পুরো ট্রেনটা দেখতে পাওয়া যাচ্ছে। আর এদিকে আমি একটু ধারের দিকেই দাঁড়িয়েছিলাম, যেহেতু আমার খুবই ভালো লাগছিলো। তো ট্রেন থেকে নেমে পড়েছি আর আমরা এখন যাচ্ছি ক্লাসের দিকে। আজকে অন্য রাস্তা দিয়ে যাচ্ছি, কারণ সব রাস্তাটা জেনে রাখা উচিত, আর এটা ছিল অন্য রুট। এই রাস্তা দিয়ে যারা যায় আর কি, যারা জানে তাদের সঙ্গে আজকে ক্লাসে যাচ্ছিলাম আমি আরও সব বন্ধুরা মিলে। তো আজকে আমি আর ছাতা খুলিনি, তো মাথায় স্কার্ফটাই দিয়ে দিয়েছি। আর চোখ মুখের অবস্থা খালি কি খারাপ হয়ে যায়, ট্রেনে করে আসা যাওয়া করতে করতে এত টায়ার্ডনেস লাগে কি বলবো। তো অনেকটা তাড়াতাড়ি উঠতে হয়। তো আমাদের এখন যেহেতু টিফিন টাইম চলছে, আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি আমার ফেভারিট জায়গায় চলে এসেছি, জানলার কাছে। তো আজকে ক্লাস তাড়াতাড়ি একটু ছুটি নিয়ে নিয়েছি, নিয়ে এখন যাচ্ছি স্টেশনের দিকে, কারণ শরীরটা একটু খারাপ লাগছে ওই কারণের জন্য। তো ওই হিসেবে তোমার টোটো করে এখন স্টেশনের দিকে যাচ্ছি। তো উত্তরপাড়া থেকে ট্রেন ধরে আমরা এখন হাওড়া পৌঁছে গেছি। তো হাওড়ায় এখন আমরা ওয়েট করছি আমাদের এদিকে আমতা লোকালের জন্য, ওটা তোমার 4:40 সেরকমটাতে আছে। তো আমাদের ট্রেনও ছেড়ে দিয়েছে। আর আমার একটা কথা যেটা মনে হয়, ট্রেনে করে করে গিয়ে গিয়ে আমার এখন এমনই হয়ে গেছে, আমার ট্রেনে করে কোথাও যাওয়ার কথা শুনলে আর ভালোই লাগে না, বোরিং লাগে। তো একটা ভালো রকম বসার জায়গা পেয়ে গেছি, জানলার ধারে আমার বান্ধবী বসেছে, তার পাশে আমি বসেছি। তো গান শুনতে শুনতে বাড়ি ফিরছিলাম, মাইন্ডটাও যাতে একটু ভালো থাকে, শরীরটা যেহেতু খারাপ লাগছে তো সেটা যাতে না মনে হয়। আর আমরা লেডিস কম্পার্টমেন্টে উঠতে পারিনি, আমরা এমনি নর্মালেই উঠে পড়েছি। তো চলো পরে আবার কথা। তো স্টেশন থেকে নেমে বাবাকে ফোন করেছিলাম যে একবার নিতে আসতে পারবে কিনা, ও বললো ঠিক আছে যাচ্ছি। তো চলো এখন বাড়ি যাই। তো ঘড়িতে এখন 6:09 বাজে, আর এখন এই সবেমাত্র ঘরে ঢুকলাম, কারণ আজকে লেটটা হয়েছে, মানে ক্লাস থেকে বেরিয়েছি একটু আগে, কারণ আজ আমার শরীরটা ঠিক ভালো লাগছিল না বলতে, রোদটা লেগে না হালকা মাথাটা মানে কেমন হচ্ছিলো, তো মাথাটা হালকা ঘুরে গিয়েছিলো। তো সিঁড়ি দিয়ে উঠতে উঠতে এই সকালবেলা অতটা আর করিনি। তো তারপরে আমাদের বরগাছের বন্ধুরা আসছিলো বলে ওরা 3:30 ওরকমটার সময় বেরোয়, তো ওই সময় এক সময় বেরিয়েছিলাম। তো ট্রেনে করে এসেছি। আর তোমার আমাদের ডোমজুড়ে আমার যেহেতু প্রত্যেক দিনই আমি ট্রেনের টিকিট কাটি, আর মান্থলিটা কাটা হয় না, আর আজকে যেহেতু 1 তারিখ ছিল তো মান্থলিটা কাটবো বলে সকালবেলায় করেছিলাম। তো ডকুমেন্টস লাগে অতটা জানা ছিল না, ওই জন্য হয়নি। তো বাবাকে বললাম, বাবা এখন আমাকে যেহেতু দিতে এলো, তো বাবাকে বলেছিলাম তুমি নিয়ে আসবে ডকুমেন্টসগুলো, মোটামুটি জমা দিয়ে দেবো। বললো যে আজকে এখন আর হবে না, মানে ডকুমেন্টসগুলো জমা নিয়ে নিচ্ছে, সব কিছু হয়ে গেছে, তো কালকে সকালবেলা সব করবে। তো এসব করতে করতে দেরি হলো, তার প্রচণ্ড পরিমাণে খিদে হয়েছিল বলে তো ওখানে স্যান্ডউইচের মতনই আর কি ভেতরে শশা মশা নিয়ে না, একটা তরকারির পুর দিয়ে আর কি, মানে ভাজা একটা বিক্রি হচ্ছিলো।
তো ওই খেলাম, খেয়ে দিয়ে তারপরে এই এলাম। তো এবার এখন ফ্রেশ হব, হয়ে তারপরে তোমার ঠাকুরকে সন্ধ্যা দেবো। তোমার ফ্রেশ হয়ে ঠাকুরকে সন্ধ্যা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমের পল্লবটা ফেলে দিয়েছি, কারণ শুকে শুকে ফেলে দিয়েছি বলতে ঠাকুরের ঝুড়ির এতে রেখে দিয়েছি, শুকে শুকে যাচ্ছিলো বলে। তো এই দেখো আজকেও ফুল ফুটেছিল, বাবাই পুজো করে নিয়েছিল। আমি তো পুরো ফ্রেশ হয়ে গেছি, এসে আবার গা পা ধুলাম হালকা করে, একদম সামনে করে বেশি জল দিইনি, খালি এমনি হাত বুলে দিয়েছি। গা না ধুলে সেই মানে কেমন অস্বস্তি টাইপের লাগে। আর এই আর একটু ঠান্ডা পড়লে আর মানে করবো না, গরম জলে ভালোভাবে মুছে নেবো, হয়ে যাবে। তো এই এখন এবার একটু বসে চা খেতে ইচ্ছা করে, কিন্তু এই একার জন্য বানিয়ে খাওয়া ভালো লাগে না। সে একটু বাবাই থাকলো, এ করলো, বাবাইকে দিলাম, আমি খেলাম, দুজনে মিলে খেলাম, ঠিক আছে। একা একা বাবা চা ফা খেতে ভালোও লাগে না। তো রুটি যেহেতু বানানো আছে, কোনো চাপ নেই। আর দেখি আজ কি হয় না হয়। রুটি তো বানানোই আছে, এবার অন্য কিছু যদি তরকারি করি, অন্য কিছু তরকারি করতে বাবাই বারণ করছিল। তো মাছ ভাজা সেদিনকে 1-2 পিস রেখে দিয়েছিলাম, তো মাছ ভাজা যদি থাকে তাহলে ওটা দেখি কি করি না করি, তো তোমরা তো দেখতেই পাবে। তো চলো এখন এবার মাকে ফোন করব, কারণ মার সঙ্গে দুপুরবেলা কথা হয়েছে, তবুও তাড়াতাড়ি কথা বলে নেবো। কারণ রাত্রিবেলার দিকে হয়তো একটু যদি শুলে একটু ঘুমিয়ে মতো পড়ি, মার সঙ্গে ভালোভাবে কথাও বলা হয় না, ওই কারণের জন্য। এখন করতে বাজছে 7:50, আমি একটু বসেই আছি, চুলটা খুলে ভালোভাবে আঁচড়ানো আর হয়নি। সেই সকালবেলা সারাদিনে একবারই মাথার চুল আঁচড়ায়, আর ভালো লাগে না। চুলটা জাস্ট এমনি হাতে করে করে দিয়ে জোরটা ছাড়িয়ে নিয়েছি। এমনিতে যেহেতু জোর সেরকম পড়ে না, চুলটা যেহেতু খোঁপার মতো করে নিই, হয়ে যায়। তো এখন হালকা ফুলকা খিদে পাচ্ছে, তো রুটি যেহেতু করা আছে, ভাবছি রুটি আর একটু মাছ ভাজা নিয়ে এখন খাই। আর রাত্রিবেলা তো বেগুন ভাজা এই দিয়ে খেয়ে নেবো, হয়ে যাবে। তো চলো খাবারটা বেড়ে ফেলি। তো আমি এখন রুটি আর মাছ ভাজা নিয়ে চলে এসেছি। তো এখন আমি এটা খাবো, টিভি দেখতে দেখতে খাবো, টিভিটা চালাবো। তো চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে আবার পরে কথা বলছি। আমার খাওয়া হয়ে গেছে, বাসনগুলো মেজে নিয়েছি, নিয়ে জিম্মিকেও খেতে দিয়ে দিয়েছি। ওকে আবার পরে আবার খাওয়াবো। এখন যেহেতু ওই 8টা ওরকম আছে, 8:10 ওরকম তারা। আর আমি আবার একটু রেস্ট নিয়ে একটু মানে না একটু শোবো আর কি, শুয়ে তারপরে উঠে একটু যে কাজগুলো দিয়েছে সেই কাজগুলো আর কি করবো। তো চলো পরে আবার কথা বলছি।